এই ডিভাইসের সাহায্যে আপনারা ঘুমের ঘোরে অনেকে নাক ডাকেন, তো নাক ডাকার শব্দটা অনেক বিরক্তিকর। তো এই শব্দটাকে অন্য কেউ পাশে কেউ যেন না শুনে এবং সাইলেন্ট হয়ে যায়, তো সেটার জন্যই এই ডিভাইসটি। তো এই ডিভাইসটি যদি আপনারা ঘুমানোর আগে আপনার নাকে দিয়ে ঘুমান, তাহলে আপনার শব্দটাকে কেউ শুনতে পাবে না। দেখাচ্ছি, এই যে এরকম হবে। এখানে ফিল্টারগুলো আপনারা খেয়াল করে দেখুন, এই দিক দিয়ে আপনার শ্বাস প্রশ্বাসটা বাতাসটা ভিতরে যাবে এবং এই দিক দিয়ে বের হবে। তো এভাবেই কিন্তু আপনার শব্দটাকে সাইলেন্ট হবে। এই যে যে দুইটা আছে, এটা নাকের ফুটোর মধ্যে দুইটা দিয়ে আপনি খুব সুন্দরভাবে ভিড়িয়ে আপনি ঘুমাই পড়বেন। প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, সেই নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টটিকে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ডেলিভারি ম্যানকে আগে টাকা বুঝিয়ে দিয়ে প্রোডাক্টটি বুঝে নেবেন। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্টটি চেক করুন। ডেলিভারি ম্যান চলে আসার পর কোনো অভিযোগ গ্রহণ করা হবে না।